রমজান ভাই, এত এসি দেখতেছি, এসি পাইকারি শুরু করছেন নাকি? অবশ্যই ভাই, আমরা ধামাকা অফারে এসি দিচ্ছি এবং হোলসেলের এসি দিচ্ছি। যারা দোকানদার যে প্রাইস আমরা এসি দিচ্ছি এবং সেই প্রাইসে আমরা ভিউয়ারদের দিয়ে দিচ্ছি। দেখেন আমার পিছনে দেখেন অনেক হায়ারের এসি আছে, ঠিক আছে। তারপরে গ্রির এসি আছে, তারপরে দিকে মিয়াকো দেখেন অনেক, এই যে নিচে আমাদের অনেক মিয়াকো এসি রাখা আছে। এখানে তো একদম সব ব্র্যান্ডের এসি, সব ব্র্যান্ডের এসি। আপনার মিয়াকো কোম্পানির এসি আছে, ঠিক আছে। তারপর আপনার এই হায়ারের আছে, তারপর গ্রির আছে। যে বিশেষ করে আপনার যে মিয়াকোর যে এসিগুলা আপনার এটা হবে আপনার ম্যাজিক এয়ার ফ্লো আছে এটার ভিতরে, কারণ এটা খুবই দ্রুত, হ্যাঁ খুবই দ্রুত, এবং টার্বোকুল খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। বাজারে তো এছাড়াও আরো বিভিন্ন ব্র্যান্ডের এসি এবং দাম কম। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি মিয়াকো এবং হায়ার কিংবা গ্রি, যেটাই বলি না কেন, এগুলো নিয়ে তো আসলে কারো কোনো কমপ্লেন নাই না। আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে কারো কোনো কমপ্লেন হওয়ার কথা না, কারণ এগুলো সবচাইতে ইউনিক এবং খুবই কোয়ালিটিফুল জিনিস, যেটা কোনো কমপ্লেন নেই আমাদের। আচ্ছা, তাহলে আমরা আজকে দেখি যে আপনার কাছে কোনটা কোনটা রয়েছে এবং কোনটাতে কি কি ফ্যাসিলিটি রয়েছে। আসলে আমরা প্রথমে আপনাকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হলো আপনি দেখেন টার্বোকুল, যেটা হলো আপনার মিয়াকো কোম্পানি। ওকে, এটা হবে মিয়াকো ব্র্যান্ডের কোম্পানির, যেটা ইনভার্টার হবে এবং নন ইনভার্টার হবে। ইনভার্টার এবং নন, এবং দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আচ্ছা, ইনভার্টার এবং নন ইনভার্টার হবে। ইনভার্টার হবে, নন ইনভার্টার হবে, দুইটারই ইনভার্টার নন ইনভার্টার আছে। কালার আপনি যেটা নিতে চাচ্ছেন সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একটা হবে মার্বেল কালার, আর একটা হবে একদম হোয়াইট কালার। যে যেটা নিতে চাচ্ছেন প্রাইস একই থাকবে। ওকে, প্রাইস সেম থাকবে, প্রাইস সেমই থাকবে, তবে পার্থক্য হবে ইনভার্টার প্রাইস আর নন ইনভার্টার প্রাইস, এই দুইটার প্রাইসটা পার্থক্য হবে। জি ওকে, আমরা কি প্রথমে আপনার এগুলো দেখেন, আমি বলেছি 4D এয়ার ফ্লো আছে। এটা 4D এয়ার ফ্লো হবে। এটা লেফট রাইট এবং আপ ডাউন সবই আপনি করবে, এবং এনার্জি সেভিং পাবেন, ঠিক আছে, অনেক এনার্জি সেভিং পাবেন, এবং কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন 5 বছরের। হ্যাঁ, টার্বো কুল পাবেন, মানে সব কিছুই আসলে অ্যাভেলেবেল এই দেওয়া আছে। এবং আপনার দেখা যায় ব্যাকটেরিয়া ভাইরাস কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না রুমের ভিতরে, এই এসিতে কিন্তু আপনাকে সেটা দূর করে দিবে। মানে যাদের অ্যালার্জি জনিত সমস্যা আছে, যে এসি ব্যবহার করতে পারে না, তাদের জন্য এটা কোনো সমস্যা হবে না। ইকো আর 410 গ্যাস ইউজ করা হয়েছে, যেটা আপনার পরিবেশ বান্ধব, এবং আপনার কিন্তু কারেন্ট বিল খরচ হবে একদমই কম। আর এটাতে যেহেতু এনার্জি সেভিং দেওয়া রয়েছে। জি, আপনি যদি এটা 8-10 ঘন্টাও চালান মাসে, আপনি দেখা যায় 1000 টাকা বিল উঠবে না। 1000 টাকা এরকম বিদ্যুৎ বিল আসবে? এত কম আসবে। এসি আমরা সাধারণত চালানোর ক্ষেত্রে ভয় পাই যে বিদ্যুৎ বিল হয়তো 3-4 হাজার বা 5-6 হাজার টাকা বিদ্যুৎ বিল আসবে হয়তো। রাইট। একটার প্রাইস কিরকম হবে নন ইনভার্টার যেটা? আপনি যদি একটা নন ইনভার্টার নেন, আপনি ঢাকা শহরে এবং ঢাকার বাইরে যে যেখানে নেবেন আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব। এটা সহকারে আপনার দাম আসবে অনলি 39,000 টাকা। 39,000 টাকা? হ্যাঁ, 39,000 টাকা। জাস্ট আপনারা আমাদেরকে প্রথমে 5,000 টাকা বুকিং দেবেন, এরপর আমরা এটা পাঠিয়ে দেবো। আর আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো আপনার হোম ডেলিভারি হবে না, কোরিয়ার ডেলিভারিটা হবে। কোরিয়ার ডেলিভারি, যদি হোম ডেলিভারি হয় সেজন্য আলাদা চার্জ হবে। তো আমরা 1 টন নন ইনভার্টারের দামটা বলে দিলাম। 1.5 টন নন ইনভার্টার। এখন 1.5 টন যদি আপনি মিয়াকো নন ইনভার্টার নেন, আপনার দাম পড়বে অনলি 46,000 টাকা। এটা হবে 46,000, মাত্র 46,000 টাকা। এটা কিন্তু অফার প্রাইস চলতেছে। আমাদের এখানে প্রাইস ছিল কিন্তু প্রায় 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, যেখানে 56-57,000 টাকা ছিল, সেখানে অনলি 46,000 টাকা পেয়ে যাচ্ছেন। আর 2 টন? আর 2 টনটা যদি নেন, 2 টনটা আসবে আপনার 59,000 টাকা। এটা হবে 59,000 টাকা। জি, আমি একটু বলে দিচ্ছি। এটা হবে কিন্তু মিয়াকো নন ইনভার্টার এসি। আপনি কালার যেটা নেন, আমি বলে দিচ্ছি, ইনভার্টার এবং নন ইনভার্টার কালার যেটা নেন প্রাইস একই থাকবে আমাদের, যেটা দাম থাকবে অনলি 59,000 টাকা। এখন যদি আমরা ইনভার্টারের ক্ষেত্রে আসি, যদি ইনভার্টার নেন তাহলে কিন্তু আপনাকে এখানে প্রাইস আসবে 45,000 টাকা। 1 টন? 1 টন। ওকে, 1 টন ইনভার্টার আসবে অনলি 45,000 টাকা। সেটা ডেলিভারি ঢাকার হোক ঢাকার বাইরে হোক, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আর যদি আপনি 1.5 টন নেন তাহলে আপনার দাম আসবে 59,000 টাকা ইনভার্টার। 59,000 টাকা। আর যদি আপনি 2 টন নেন, আপনার দাম আসবে অনলি 72,000 টাকা। অনলি 72,000 টাকা। মিয়াকো ইনভার্টার 2 টনের দাম হবে 72,000 টাকা। মিয়াকো এসিতে যে ফ্যাসিলিটিগুলো রয়েছে সেটা তো আমরা দেখলামই। এরপরে আমরা আর কোন ব্র্যান্ডের দেখব? এরপর আমরা সরাসরি গিরিতে চলে যাই, ঠিক আছে। গিরিতে আমার কাছে অ্যাভেলেবেল চলে আসছে। গিরির কিন্তু একটা অন্যরকম সুনাম আছে, একদম, ঠিক আছে। তো গিরি যদি আপনি ইনভার্টারটা নেন, এই গিরির অনেক টেকনোলজি আছে, যেমন গিরি এসি দেখেন, ইনভার্টার নন ইনভার্টার সব রকমই আমাদের কাছে আছে। এখানে ওয়াইফাই ইনভার্টার লেখা আছে। জি, গিরি ওয়াইফাই ইনভার্টার ম্যাক্সিমামই যেগুলো ওয়াইফাই ইনভার্টার আছে, ইনভার্টার যদি আপনি 1 টনটা নেন, আপনার দাম পড়বে অনলি 51,000 টাকা। ইনভার্টার 51,000 টাকা, সেটা ফ্রি পাবেন, ডেলিভারিটা ঢাকা হোক
এবং ঢাকার বাইরে যেখানে নেন ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। আর যেটা 1.5 টন নেবেন সেটা দাম আসবে অনলি 69,000 টাকা। 69,000 টাকা যদি 1.5 টন নেন ইনভার্টার, ঠিক আছে। আর যদি 2 টন ইনভার্টার নেন দাম আসবে 81,000 টাকা। 81,000 টাকা যদি 2 টন ইনভার্টার নেন। আর যদি আপনি নন ইনভার্টার নেন সেটা আমি বলে দিচ্ছি, যদি নন ইনভার্টারটা আপনার নেন সেক্ষেত্রে যদি 1 টন নেন দাম আসবে অনলি 43,000 টাকা। 43,000 টাকা গিরি 1 টন নন ইনভার্টার 43,000 টাকা। আর যদি আপনি 1.5 টন নন ইনভার্টার গিরি নেন তাহলে দাম আসবে অনলি 57,000 টাকা। গিরি 1.5 টন নন ইনভার্টার অনলি 57,000 টাকা। আর যদি গিরি 2 টন নন ইনভার্টার নেন তাহলে আপনার দাম আসবে অনলি 70,000 টাকা। 70,000 মাত্র 70,000 টাকা। এখানে কিন্তু দুইটাই রয়েছে, একটা ইনভার্টার আর একটা হবে নন ইনভার্টার। আচ্ছা, এখন আমরা হায়ারে চলে যাই। যারা হায়ারের ইনভার্টার এবং নন ইনভার্টার সম্বন্ধে জানতে চাচ্ছেন প্রাইস এবং কোয়ালিটি সেটাও বলে দিচ্ছি। যদি আমাদের কাছে যদি আপনার গিরি না হায়ারের যদি আপনার ইনভার্টার 1 টন নিতে যান দাম পড়বে 45,000 টাকা ইনভার্টার। ওকে। আর যদি আপনি 1.5 টন নেন দাম আসবে 59,000 টাকা। 59,000 টাকা। আর যদি আপনার 2 টন নেন দাম আসবে 69,000 টাকা। 69,000 তিনটাই হবে ইনভার্টার। এখন নন ইনভার্টারে চলে যাই। যদি আপনি নন ইনভার্টার নেন তাহলে দাম আসবে 1 টন 35,000 টাকা। 35,000 টাকা অনলি 35,000 টাকা। আর যদি আপনার 1.5 টন নেন তাহলে দাম আসবে 45,000 টাকা। অনলি 45,000 1.5 টন। 35,000 আর 45,000, ঠিক আছে। আর যদি 2 টনটা নেন দাম আসবে অনলি 56,000 টাকা। 56,000 টাকা। আর এই তিনটাই হবে নন ইনভার্টার। তবে এখন বর্তমানে আমাদের কাছে যেটা আছে হায়ারের 1.5 টনটা আপনি অ্যাভেলেবেল নিতে পারেন অনলি 35,000 টাকা। চ্যালেঞ্জিং প্রাইস আমরা কিন্তু ডিএনএস দিচ্ছি, আপনাকে চিন্তা করতে পারবে না। আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট একবারেই পিছনে, যখন আমাদের পপুলার কোনো জায়গায় নয়, আমরা একবারে পিছনে আছি। এই জন্য কিন্তু আমরা প্রাইসটা একটু কমে দিতে পারি আপনাদের। সার্ভিসটাও ভালো দিই ইনশাআল্লাহ। ডিএনএস স্টোরের নাম শুনলে সবাই আগ্রহ হয় প্রোডাক্ট কেনার জন্য, কারণ ডিএনএস সার্ভিসে বাংলাদেশের নাম্বার 1 এখন, ঠিক আছে। সার্ভিসে 1 নম্বর বর্তমানে, কারণ অনেকেই সার্ভিস দিচ্ছে না। আপনার সেই সার্ভিসটা হলো আসল। আপনার প্রোডাক্টটা কেনার পরে দেখা যায় আপনি সার্ভিস পেলেন না, তখন আপনার ওইটা কোনো মূল্যই নেই, ঠিক আছে। আপনি আমাদের কাছে প্রোডাক্ট কিনবেন, আমরা আপনাদের সার্ভিস দেবো ইনশাল্লাহ। আমরা চাচ্ছি আস্তে আস্তে আপনাদের দৌড় পৌঁছানোর জন্য, যে আপনারা ফোন করার সাথে সাথেই আমরা এখন থেকে চাচ্ছি যে 24 ঘন্টার ভিতরে আমরা সার্ভিস দেবো। এবং এরকম যদি হটলাইনে যদি বেশি ইমার্জেন্সি হয় তাহলে যেদিন ফোন করবেন সেদিনই যাওয়ার চেষ্টা করতেছি। এরকম কিছু বিষয় নিয়ে আমরা কাজ করতেছি। আপনারা আমাদের সাথে থাকলে আমরা আরও দূর আগাইতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে কিন্তু হিউজ পরিমাণে এসির স্টক রয়েছে। আর আপনারা যারা সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে চান তারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন। নিউ মার্কেটের পেছনে সবচেয়ে বড় যে ভবনটা এটারই কিন্তু একদম গ্রাউন্ড ফ্লোরে 21, 22, 23, 24, 25, 26 দোকান নাম্বার। আপনারা চাইলে সরাসরি দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে স্টক এবং বিভিন্ন ব্র্যান্ডের এসি রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অল বাজিয়ে দেবেন।